দর্শক বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের ইলেকট্রিক ক্যাটেল এবং কি সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি ইলেকট্রিক ক্যাটেল এবং সবার মুখে মুখে পরিচিত একটি ব্র্যান্ড ইন্ডিয়ান বাজাজ এবং কি ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক ক্যাটেল। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার। এটা চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড, গ্যাসালা বাড়ির বিপরীত, ট্যানারি পুকুর পার, ওয়েস্ট রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 017771985840, 018450618848, 01773311 7640198881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। দর্শক আমার শপ নাম্বার হলো A1 বাংলা ইলেকট্রনিক্স শপ। আমার ইউটিউব চ্যানেল A1 বাংলা 100, ফেসবুক A1 বাংলা 100 এবং কি ইউটিউব A1 পাকিস্তান ফ্যান্স এবং কি ফেসবুক A1 পাকিস্তান ফ্যান্স। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আমি দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের নাম হলো ইন্ডিয়ান বাজাজ। সবার পরিচিত কিন্তু ব্র্যান্ড কিন্তু ইন্ডিয়ান বাজাজ কোম্পানির 2.5 লিটার একটি কেটলি। দেখেন খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। আর একটা কোম্পানি লাগে ইন্ডিয়ান বিখ্যাত কোম্পানির কেটলি পেস্টিজ ব্র্যান্ড, সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড পেস্টিজ। সেই ব্র্যান্ডের 2 লিটার একটি কেটলি। দর্শক খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং দর্শক খুবই একদম নতুনত্ব 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি ইলেকট্রিক ক্যাটেল। দর্শক যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তারা গোসল করতে খুবই সমস্যা, ঠান্ডা পানি গোসল করতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই একটা জরুরি একটা প্রোডাক্ট। কারণ এই শীতে অনেকেরই গোসলের খুব সমস্যা, কারণ ঠান্ডা পানিতে গোসল করতে পারেন না। অনেকের ঠান্ডার সমস্যা, অ্যাজমার সমস্যা আছে, তারা অবশ্যই এই প্রেস্টিজ ব্র্যান্ডের বা ইন্ডিয়ান বাজাজ কোম্পানির এই ক্যাটেলটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং সম্পূর্ণ কিন্তু আপনার রিস্ক নাই, কোনো রিস্ক নাই এবং কি দর্শক এটা কিন্তু আপনার বডির সাইডে কিন্তু গরম হবে না। এতে সাইডে কিন্তু গরম হবে না। দর্শক দেখেন সাইডে গরম হবে না, এটা কিন্তু ডাবল প্রোটেক্ট করা, ডাবল প্রোটেক্ট। এই দেখেন ভিতরে এই দেন বাইরে কিন্তু প্লাস্টিক, এই বাইরে প্লাস্টিকের কোটেল করা এবং ভিতরে কিন্তু ফুল এসেছে যা আপনি কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচও পড়বে না। খুবই সুন্দর এবং একদম খুবই সুন্দর এবং কি এটা সাইজটা হবে 2.5 লিটার, সর্বোচ্চ বড় হচ্ছে 2.5 লিটার এটা। আর এটা সাইজটা হলো গেমের 2 লিটার সাইজ, 2 লিটার। এটাও কিন্তু কোটেড করা, বাইরে প্লাস্টিকের কোটের এবং ভিতরে স্টিল। এটা সাইডে ধরলে কিন্তু গরম হবে না, কিন্তু এটা একদম রিস্ক নেই, একদম রিস্কবিহীন, রিস্ক মুক্ত একদম ইলেকট্রিক ক্যাটেল। এবং দর্শক এটা কিন্তু আপনার সারা মাস চালালে এখন বিদ্যুৎ আসে, কিন্তু সারা মাস চালালে আপনারা বিল আসবে কিন্তু আপনার 100 থেকে 120 টাকা। সারা মাস চালালে 100 থেকে 120 টাকা বিল আসবে সারা মাসে। আপনি যতবারই পানি গরম করেন সমস্যা নেই, খুবই বিদ্যুৎ সাশ্রয় এবং কি এটার ওয়াট কিন্তু দেওয়া আছে দেখেন 1500 ওয়াট। আপনার 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনি কিন্তু 1 লিটার 1 কেটেল পানি গরম হয়ে যাবে, খুবই সহজ। এবং 1 কেটেল পানিতে আপনি 1 বালতি পানি দিলে গরম হয়ে যাবে। আপনি 1 কেটেল পানিতে আপনি 1 বোতল পানি গরম হয়ে যাবে, 1 বালতি পানিতে আপনি গোসল করতে পারবেন, খুব সহজে আরামদায়ক। কারণ এটা কিন্তু আমি নিজেও গোসল করি, এক কেটলি গরম করলে আপনি 1 বালতি গরম হয়ে যায় পানি। খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শক যারা ভালো মানের ইলেকট্রিক ক্যাটেল কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই ইলেকট্রিক ক্যাটেল কিনতে চান, দর্শক তারা অবশ্যই ইন্ডিয়ান বাজাজ এবং ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের ক্যাটেলটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। দর্শক এই ক্যাটেলে কিন্তু আরও কিছু করতে পারবেন। এটা আপনি চা, কফি, দুধ সব কিছু গরম করতে পারবেন এবং কি আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, যে কোনো সিদ্ধ জাতীয় জিনিস আপনি খুবই সহজে করতে পারবেন একদম। আর একটা দর্শক এটা কিন্তু অটোমেটিক হয়ে গেলেও কিন্তু অটোমেটিক ক্যাটেলটা কিন্তু অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে একদম হয়ে গেলে। এবং ইন্ডিয়ান বাজাজ কোম্পানি সম্পূর্ণ দিকে লেখা আছে, দেখেন এই যেখানে মডেল নম্বর লেখা আছে MGK 180 মডেল নাম্বারটা। দর্শক এমন সম্পূর্ণ লেখা আছে, এদিকে লেখা আছে PR 282SS মডেল নাম্বারটা এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ড এবং ইন্ডিয়ান বাজাজ কোম্পানির।
এবং কি সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। দর্শক এই ক্যাটেলটার কম্পেয়ার ধরতে পারবেন আপনি 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা আপনি 5 বছরের একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছরের ফ্রি সার্ভিসিং। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক প্রেসার রাখবো অনলি এই যে বাজাজটা রাখবো অনলি 2.05, এটা রাখবো অনলি 2050 টাকা, মাত্র 2050 টাকা। আর এটা রাখবো আপনার 2 লিটারটা রাখবো আপনার 1850 টাকা, 1850 টাকা পাবেন। যে আর 2 লিটারটা এবং 2.5 লিটার পাবেন আপনি 2050 টাকা। দর্শক আমার ভিডিওটা দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থাকে। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।